সবাইকে জামালপুর টাউন জংশন থেকে স্বাগতম জানাচ্ছি। এই প্ল্যাটফর্মে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জামালপুরের প্রতীক্ষিত ট্রেন জামালপুর এক্সপ্রেস। গত ২৬ জানুয়ারি ২০২০ এটার উদ্বোধন করা হয়। এই ট্রেনটি যুগ হওয়ার পর থেকে ঢাকা, সরিষাবাড়ি, তারাকান্দি হয়ে জামালপুরের যোগাযোগ ব্যবস্থা হয়ে উঠেছে আরও নির্বিঘ্ন এবং আরামদায়ক। এই ট্রেনের যে কোচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমদানি করা হয়েছে ইন্দোনেশিয়া থেকে। এই কোচগুলার যে নতুন আকর্ষণ সেটা হচ্ছে বায়ো টয়লেটের সংযোজন। প্রত্যেকটা কোচেই বায়ো টয়লেট সংযোজন করা হয়েছে। কোচগুলো সম্বন্ধে কিছু ধারণা আপনাদের দিয়ে দিই। এই জামালপুর এক্সপ্রেসে যোগ করা হয়েছে 13টি কোচ। 13টি কোচে মিলিয়ে টোটাল আসন সংখ্যা হচ্ছে 620টি। এর মধ্যে 110টি হচ্ছে এসি আর 480টা হচ্ছে শোভন। আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি 2020। তো এতদিন সময় পাইনি, আজকে সময় পেয়েছি। দেখি জামালপুর এক্সপ্রেসে যাব। এখন বাজে হচ্ছে 5:53। এটা 5:45 জামালপুর থেকে ছাড়ার কথা, এখনও ছাড়েনি। কিছু সময় অলরেডি লেট করে ফেলেছে। দেখি এখন এটা ঢাকা কখন গিয়ে পৌঁছে। জামালপুর এক্সপ্রেস ট্রেন সম্বন্ধে অনেকেরই একটা কমপ্লেন হচ্ছে যে এটা নাকি অনেক সময় নেয় জামালপুর থেকে ঢাকা পর্যন্ত পৌঁছতে। তো আজকে আমি চলে এসেছি নিজে দেখার জন্য যে আসলে এটা আসলেই অনেক টাইম নেয় নাকি কম টাইম নেয়। আমি জামালপুর স্টেশনে অপেক্ষা করছি, জামালপুর এক্সপ্রেসে যাব ঢাকা পর্যন্ত। দেখি কতক্ষণ লাগে, আমার সাথেই থাকো। ওকে বন্ধুরা, আমি ট্রেনে উঠে পড়েছি জামালপুর এক্সপ্রেসে। জামালপুর এক্সপ্রেস অলরেডি ছেড়ে দিয়েছে জামালপুর স্টেশন থেকে। এখন সময় হচ্ছে 6টা 7। একটু লেট হয়েছে, তবে ছেড়েছে। জামালপুর এক্সপ্রেস থেকে জামালপুর এক্সপ্রেস জামালপুর স্টেশন ছেড়ে দিল। আমিও ট্রেনে উঠে পড়েছি। যাব হচ্ছে জামালপুর থেকে ঢাকা পর্যন্ত। আশা করছি যে আমি প্রতিটা স্টেশনেই ভিডিও করব এবং সেই স্টেশনে কয়টায় পৌঁছে সেটাও আমি তোমাদের বলে দিব। তাহলে হচ্ছে তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে জামালপুর এক্সপ্রেস আসলেই বেশি টাইম নেয় নাকি ঠিক টাইমে পৌঁছে। এটা অফিসিয়াল টাইম দেওয়া আছে হচ্ছে 5 ঘন্টা মেবি। তো দেখি কতক্ষণ লাগে। আমি প্রত্যেকটা স্টেশনেই তোমাদেরকে সময় জানিয়ে দিব এবং আমি আমার জার্নির এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ট্রেনের দরজায়, এটা এটা যথেষ্ট প্রশস্ত। অন্যান্য ট্রেনগুলোর চেয়ে জামালপুর এক্সপ্রেসের দরজাটা যথেষ্ট প্রশস্ত। এখানে যাত্রীরা খুব সহজেই উঠতে পারবে এবং নামতে পারবে। আমি এখন চলে এসেছি জামালপুরের এই যে রেল ক্রসিংয়ের উপর। সামনে হচ্ছে জামালপুরের রেল ক্রসিংটা, আমি এটা ক্রস করছি। তো থাকো আমার সাথে, দেখি কি অবস্থা হয়, কতক্ষণ লাগে ঢাকা পৌঁছতে। আচ্ছা, ট্রেনের ভিতরে একটু দেখা যাক। এটা হচ্ছে শোভন চেয়ার কোচ। এই সিটগুলো দেখতে যেমন সুন্দর, আমি বসে দেখেছি, বসেও যথেষ্ট আরামদায়ক। এবং যাত্রীদের মালামাল রাখার জন্য উপরে রয়েছে সেলফ, এখানে যাত্রীরা তাদের মালামাল রাখতে পারবে। এবং 2 সাইডে যুক্ত করা হয়েছে ডিসপ্লে, এর মাধ্যমে ট্রেনের নাম এবং কোন স্টেশনে আছে সেটা শো করা হয়। এই ট্রেনে আরেকটি মজার বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেক লাইটই হচ্ছে এলইডি। এই কারণে আগে যে লাল লাইটের প্রবলেম ছিল এটা এখানে থাকবে না, একদম স্বচ্ছ আলো। এবং 2 পাশে যুক্ত করা হয়েছে মনিটর হ্যাঙ্গার এবং চার্জিংয়ের ব্যবস্থাও আছে, এখানে চার্জিং পোর্ট আছে। আচ্ছা, এটা হচ্ছে এসি কোচ। জামালপুর এক্সপ্রেসে সর্বমোট 110টি এসি সিট রয়েছে। সিটগুলোর কাভার খুবই সুন্দর করেছে, কালারটা খুবই ভালো লাগছে। আচ্ছা, পুরো ট্রেনে ব্যবহার করা হচ্ছে স্টেইনলেস স্টিল এবং যেহেতু এলইডি লাইট আছে, আলোর কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা, আমি একটা সিটে বসে দেখাচ্ছি যেটা আসলে বসে কতটা আরামদায়ক। প্রত্যেকটা সিটের সামনেই ডাইনিং স্পেস রয়েছে যেখানে খাবার রেখে খাওয়া যাবে। আচ্ছা, বসে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি যে আমার পায়ের সামনে যথেষ্ট জায়গা রয়েছে, যেটা হচ্ছে সামনে সিটের সাথে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আরামে বসা যাবে। এবং সিটের সাথে যুক্ত করা হয়েছে পেপার বা ময়লা রাখার একটা ঝুড়ি এবং পাশে রয়েছে পানির পট রাখার একটা জায়গা। এবং যাত্রীরা সহজেই এখানে খাবার রেখে খেতে পারবে। এবং সিটগুলা ফোল্ড আনফোল্ড করার জন্য পাশে রয়েছে হচ্ছে লক, এটার মাধ্যমে সিট ফোল্ড আনফোল্ড করা যাবে। এবং পাশে যে জানালাটা রয়েছে
জানালায় পর্দা ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশের সব ট্রেনেই এই পর্দাই ব্যবহার করা হয়, এটা এখানেও ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এসি কোচে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ঠান্ডার সমস্যা। অনেকে বেশি ঠান্ডা লাগে, কিন্তু সেখানে কন্ট্রোল করার কোনো সুবিধা থাকে না। কিন্তু জামালপুর এক্সপ্রেসের কোচগুলোতে রুফ মাউন্টেন ইউনিট ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে এই এসিগুলা ম্যানুয়ালি কন্ট্রোল করা যায়। যে কোনো যাত্রী যদি মনে করে তার ঠান্ডা লাগছে, সে ম্যানুয়ালি সেটা বন্ধ করে দিতে পারবে এবং চালু করে দিতে পারবে। এটা হচ্ছে একটা বড় ধরনের সুবিধা। আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে ফ্রিজ এবং ওভেনের ব্যবস্থা রয়েছে এবং যাত্রীদের বসার জন্য যথেষ্ট প্রশস্ত জায়গা রাখা হয়েছে। এখানে যাত্রীরা খুব কমফোর্টেবলি বসে তাদের খাবার গ্রহণ করতে পারবে। এটা হচ্ছে প্রধান দরজা যাত্রীদের ওঠা এবং নামার জন্য। এটা অন্যান্য ট্রেনের চেয়ে যথেষ্ট প্রশস্ত এবং এখানে প্রতিবন্ধীদের জন্য ওঠা এবং নামার জন্য সুব্যবস্থা রাখা হয়েছে। এবং জামালপুর এক্সপ্রেসের যে আরেকটি নতুন সংযোজন, সেটা হচ্ছে বায়ো টয়লেট, যেটা আমি আগেই বলেছি। এটাই হচ্ছে সেই বায়ো টয়লেট। এখানে বেসিন, আয়না এবং হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং যথেষ্ট প্রশস্ত জায়গা রাখা হয়েছে এখানে। এবং এখানে ফ্যানের ব্যবস্থা রয়েছে, ফ্যান আছে। আসলে ট্রেন ভ্রমণের যে সবচেয়ে বড় সুবিধা, সেটা হচ্ছে ট্রেনের ভিতরেই ওয়াশরুমের ব্যবস্থা, যেটা হচ্ছে বাচ্চা এবং বৃদ্ধদের জন্য খুবই উপকারী। তাদের যাত্রাটাকে আরও সুন্দর করে ফেলে হচ্ছে এই ওয়াশরুমের ব্যবস্থা। আমরা এই ওয়াশরুম সুন্দর রাখার চেষ্টা করব, যথাযথভাবে ব্যবহার করব এবং ব্যবহারের পরে পানি ব্যবহার করব। এটাই হচ্ছে আমাদের সেই বায়ো টয়লেট। আচ্ছা, আমি যেটা বলেছিলাম যে রুফ মাউন্টেন ইউনিট, যেটার মাধ্যমে এসিগুলো ম্যানুয়ালি কন্ট্রোল করা যায়, এটাই হচ্ছে সেই রুফ মাউন্টেন ইউনিট, যার মাধ্যমে এসিগুলো ম্যানুয়ালি কন্ট্রোল করা যায়। এটা সামনের দিকে চেপে দিলে হচ্ছে ওপেন হবে, ওপেন হলো, এবং ছেড়ে দিলে এটা হচ্ছে ডান দিকে দিলে এটা হচ্ছে বন্ধ হয়ে গেল। অন অফ হচ্ছে যাত্রীটা তারা ম্যানুয়ালি করতে পারবে। আচ্ছা, এখন বাজে হচ্ছে 6টা 41। আমরা হচ্ছে সরিষাবাড়ি স্টেশনে ঢুকে পড়েছি। তার মানে জামালপুর থেকে 34 মিনিটে আমরা হচ্ছে সরিষাবাড়ি স্টেশনে চলে এসেছি। এখানে যথেষ্ট যাত্রী দেখা যাচ্ছে, তারা ট্রেনে উঠবে। আমি একটু নেমে গেলাম, দেখি একটু স্টেশনটা একটু দেখি কেমন। আমার সাথেই থাকো। এখন বাজে হচ্ছে 7টা 4। 7টা 4-এ এখন আছি তারাকান্দি স্টেশন। 7টা 4-এ জামালপুর এক্সপ্রেস আছে তারাকান্দি স্টেশনে। তার মানে মোটামুটি 1 ঘন্টা লেগেছে জামালপুর থেকে তারাকান্দি পর্যন্ত আসতে। আমরা 1 ঘন্টায় তারাকান্দি পৌঁছে গিয়েছি। এখানে ডিমের সেল দেখাচ্ছে, প্রচুর ডিম নিয়ে যাওয়া হচ্ছে। আচ্ছা, একটু তারাকান্দি স্টেশনটা একটু ঘুরে দেখি, যেহেতু এই দিক দিয়ে যাওয়া হয়নি। একটু ঘুরে দেখি, তোমাদেরকেও দেখাই। এখানে রং করা হয়েছে তারাকান্দি স্টেশন, এখনো লেখা হয়নি, হয়তো লেখা ছিল, রং করা হয়েছে। আমার ছোট বোন, এটা হচ্ছে আমার বগি, নিও নম্বর বগি। আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখি কেমন তারাকান্দি স্টেশনটা, আগে দেখি, তোমরাও দেখো। রাতের বেলা, এটা যদি দিন হতো তাহলে একটু ভালো হতো, একটু ভালোভাবে দেখা যেত। যথেষ্ট মানুষের আনাগোনা, অনেক যাত্রী। ইনাদের জন্য সুবিধা বেশি, এদেরকে জামালপুর ঘুরে যেতে হবে না, তারাকান্দি হয়ে ডিরেক্ট চলে যেতে পারছে, এটার জন্য যথেষ্ট সুবিধা। বাইরেও যথেষ্ট লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। কোচগুলোর বাইরেও লাইট দেওয়া হয়েছে। এতে হচ্ছে প্ল্যাটফর্মে যাত্রীদের খুব সুবিধা হয়েছে, তাদের ট্রেনে উঠা এবং নামা, এটা খুব সুবিধা হয়েছে। যেহেতু যথেষ্ট আলোর ব্যবস্থা রয়েছে, যাত্রীরা দেখে খুব সহজে নামতে পারে। আচ্ছা, এদিকে ভালো ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা। এখানে চায়ের দোকান আছে, কিন্তু সেরকম চা এখানে নেই। আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখি। আচ্ছা, একটু দেখি কাউন্টারের ভিতরে যাই, কি অবস্থা। আচ্ছা, এখানে সবাই টিকিট কাটছে। আচ্ছা, এখানে হাতে লেখে টিকিট দেওয়া হচ্ছে, জানি না কেন। এখানে হয়তো এখনো ডিজিটাল কোনো ব্যবস্থা এখনো করা হয়নি। এখানে সবাইকে হাতে লেখা টিকিট দেওয়া হচ্ছে।
আশা করি খুব দ্রুত এখানে কম্পিউটার প্রিন্ট টিকিটের ব্যবস্থা করা হবে, তাহলে যাত্রীরা কম্পিউটার প্রিন্টেড টিকিট পাবে, যেটা হচ্ছে আরও দ্রুত হবে। হাতে লিখতে গেলে যথেষ্ট সময় লাগছে, আমি এখানে দেখছি তারা যথেষ্ট সমস্যার সম্মুখীন হচ্ছে। খুব দ্রুতই আশা করি এখানে কম্পিউটার প্রিন্টেড অনলাইন টিকিটের ব্যবস্থা করা হবে। আচ্ছা, একটু দেখি সামনের দিকে যাই। যথেষ্ট অন্ধকার এইদিকে, এই লাইটগুলো না থাকলে আমি মনে হয় কিছুই দেখতে পারতাম না, বা ভিডিওতেও কিছু ধরা পড়তো না। তো এইখানে সবার ভিতরে একটা যথেষ্ট চাঞ্চল্য দেখা যাচ্ছে, যেহেতু নতুন ট্রেন, আশেপাশে সবাই ট্রেনটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। 8:03 আমরা হচ্ছি ভুয়াপুর, মানে ভুইয়াপুর আর কি, ভুইয়াপুর। তার মানে হচ্ছে আমরা 2 ঘন্টায় হচ্ছে জামালপুর থেকে ভুয়াপুর পর্যন্ত, মানে ভুইয়াপুর পর্যন্ত এসেছি। আমরা যত সামনের দিকে যাচ্ছি তত মনে হয় অন্ধকারটা বাড়ছে। অবশ্যই আমরা প্ল্যাটফর্ম থেকে একটু দূরে আছি, যার কারণে হয়তো বা অন্ধকারটা একটু বেশি। জার্নিটা ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, রাতের বেলা যাচ্ছি, খুবই ভালো লাগছে। ভুয়াপুর স্টেশন ছেড়ে দিল, ভুয়াপুর। 8:06 আমরা ভুয়াপুর স্টেশন ছেড়ে দিলাম। আচ্ছা, এখন বাজে হচ্ছে 8:32। 8:32 হচ্ছে আমরা যমুনা সেতু পূর্ব স্টেশনে আছি। আচ্ছা, দেখা যাক। এখানে হচ্ছে ট্রেন তার হচ্ছে মাথাটা, মানে ইঞ্জিন চেঞ্জ করবে। মানে এতক্ষণ তো আমরা যেদিকে যাচ্ছিলাম, এখন ট্রেনটা তার উল্টো দিকে যাবে। তার মানে সামনে থেকে মাথাটা খুলে এটা পিছনে লাগানো হবে। আচ্ছা, সামনে এদিকে দোকান দেখতে পাচ্ছিলাম। আচ্ছা, একটু যাই, এখানে ফলের দোকান আছে, আরো মনে হয় বিভিন্ন ভাজা পোড়ার দোকানও আছে, রুটি বা পরোটা, হ্যাঁ এরকম অনেক দোকান আছে। আচ্ছা, দেখি একটু লাইনগুলো ক্রস করে দিই, প্ল্যাটফর্মের ওই পাশে একটু যাই, ওখানে অবশ্যই খাবার কিছু পাওয়া যেতে পারে। যদি এরকম কিছু পাই, খাওয়া যাবে। প্ল্যাটফর্মে ঘুরে ঘুরে খাবার, এটাও একটা কিন্তু খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো একটা অভিজ্ঞতা। আচ্ছা, যাই একটু দেখি কিছু পাওয়া যায় কিনা। আচ্ছা, এখানে মনে হয় বড়া ভাজতেছে কেউ, দেখি একটু। আচ্ছা, ওই যে ট্রেনের ইঞ্জিনটা ঘুরে এখন কিন্তু যাচ্ছে পিছন দিকে, এখন ওটা পিছনে গিয়ে ওইদিকে লাগবে, ওইদিকে ঢাকা চলে যাবে। কি রে, কত করে? হ্যাঁ, বড়া কত কত? আঙ্গুর কত? আঙ্গুর এটা 220 টাকা, এটা 200 টাকা। এটা 200 টাকা। না, এটা 200 তো লাভ না। হ্যাঁ, মিষ্টি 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 আঙুর মিষ্টি। দেখো কেটে ভালো দে, না দেখি যা দেখি ভালো আছে। মিষ্টি আছে বলো না? আছে মিষ্টি, খাই দেখো। পরে বড় টক আঙুর এখন তো তো মিষ্টি আছে, আমরা 15 দিন পর আর বেশি মিষ্টি এটা খাই নি। হ্যাঁ, খান। দাঁড়া। এই খিচুড়ি রে, হাতের তৈরি খিচুড়ি। এই খিচুড়ি হবে? হাতের তৈরি খিচুড়ি। লোকটা ভালো আছে, এই করে বিক্রি করে। আয় ছাড় দিব, কি বন্ধু দেয় কয়টা হবে?
কত খাজা? মিষ্টি আপেল কমলা খান। দেখি কেমন কত করে? 70 টাকা। এই যে এক খাবারে গরম কত গরম কত? জিনিস, 70 টাকা মাত্র। আরে বাসা বানানো হ্যাঁ, তো কম করে রাখেন। এই জন্য তো 70 টাকা, 100 টাকা দেখাইবেন। এটি হ্যাঁ হোটেলে এটি 100 টাকা দেখাইবেন, দেখাবি? এই জিনিস পাইবেন না। সেন্টা ভর্তি করে দিব, কম রাখেন কম রাখেন। কম নাই বাজান। জিনিস ভালো, খায়ার মজা পাইবেন। হ্যাঁ, গরু আছে, মুরগি আছে, ডিম আছে। এই গরু 70। মুরগির সাথে কি আছে? মুরগির সাথে খালি মুরগি, ডিম নাই? না ডিম আছে আলাদা। এই যে ডিম ওই 1 কেজির ডিম দিছি একটা। এখন বাজে 9:47। 9:47-এ আমরা এখন হচ্ছে যমুনা পূর্ব থেকে ছাড়লাম। অলমোস্ট 1.5 ঘন্টা। আমরা হচ্ছে যমুনা সেতু পূর্ব স্টেশনে ঢুকেছিলাম 8:32 আর এখন বাজে হচ্ছে 9:47। তার মানে 1 ঘন্টা 15 মিনিট আমাদের এখানে সময় লেগেছে ট্রেনের ইঞ্জিন চেঞ্জ করতে। তো এটা একটা বড় ধরনের সময়, অনেক সময় এখানে আসলে নষ্ট হয়ে গেল। আসলে সবাই যে বলে ঢাকা জামালপুর থেকে ঢাকা যেতে হচ্ছে জামালপুর এক্সপ্রেসে অনেক বেশি সময় লাগে, এটাই হয়তোবা তার একটা বড় কারণ। এই জিনিসটা হয়তোবা এই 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 ইঞ্জিন চেঞ্জ করার সময়টা কিছুটা কমিয়ে আনতে হবে, তাহলে হয়তোবা এই সমস্যাটা থাকবে না, আমরা ঠিক টাইমে হয়তোবা পৌঁছতে পারবো। এখন দেখা যাক, সামনে তো অনেক রাস্তা আছে, যদি এখন দ্রুত যেতে পারে, এখন যদি খুব স্পিডে টানতে পারে তাহলে হয়তো আমরা ঠিক টাইমে পৌঁছে যাব। এখানে সবাই আসলে বলা বলি করছিল যে আমরা আর জামালপুর এক্সপ্রেসে যাব না, এটা হচ্ছে অনেক সময় নিয়ে ফেলেছে, এখানে অনেক সময় নষ্ট করে ফেলেছে। আচ্ছা দেখা যাক কি হয়, কতক্ষণ লাগে আমাদের ঢাকা যেতে। 10:13। 10:13-তে টাঙ্গাইল স্টেশন। 10:13 টাঙ্গাইল স্টেশন। আচ্ছা এখন বাজে 10:13। 10:13 আমরা টাঙ্গাইল স্টেশন অতিক্রম করছি। তার মানে জামালপুর থেকে টাঙ্গাইল পর্যন্ত আসতে আমাদের 4 ঘন্টা 13 মিনিট লেগে গেছে। আমরা যদি জামালপুর থেকে ময়মনসিংহ হয়ে যাই তাহলে কিন্তু আমরা মোটামুটি 4 ঘন্টায় হচ্ছে বিমানবন্দর স্টেশনে পৌঁছে যাই, আর আমরা সেই 4 ঘন্টাতে আমরা এখনো টাঙ্গাইল স্টেশন। আচ্ছা দেখা যাক কি হয় সামনে আর কি। হ্যাঁ এখন বাজে 10:40। 10:40-এ আমরা হচ্ছি মির্জাপুর স্টেশনে, এখানে ট্রেনটি দাঁড়িয়েছে, হয়তো বা কিছুক্ষণ ওয়েট করবে। তো জার্নিটা খারাপ না, ট্রেন ভালো, ট্রেনে যেতে খারাপ লাগছে না, ঝাঁকি বোঝা যাচ্ছে না, ভিতরে জানালা বন্ধ করে দিলে সাউন্ডও আসে না, সেটা ভালো লাগছে। ট্রেনে অনেকেই লাইট বন্ধ করে একটু ঘুমানোর চেষ্টা করছে, কারণ আমাদের অলরেডি অনেক সময় হয়ে গেছে, অনেকে ঘুম পাচ্ছে, হয়তো অনেকে ঘুমাচ্ছে। 11:40 জয়দেব। স্যার ছিল কয়টায়? 6টায়। 6টায় 7, 8, 9, 10, 11। 11:40 মানে 5 ঘন্টা 40 মিনিট। অলরেডি 5 ঘন্টা 40 মিনিট জয়দেবপুর
অনেক লেট। জামালপুরে উঠছিলাম 6টায়, আর এয়ারপোর্ট হচ্ছে 12টা 30, মানে ইটস টেক 6 hours and 30 minutes। যাই হোক, আমি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে নেমে গেলাম। এখন বাজে 12টা 30, আর উঠেছিলাম 6টা 7-এ জামালপুর থেকে। তার মানে 6 ঘন্টা 30 মিনিট লেগেছে। কমলাপুর পর্যন্ত যেতে আরও 30 মিনিট, তার মানে 7 ঘন্টা লাগবে জামালপুর থেকে কমলাপুর পর্যন্ত যেতে জামালপুর এক্সপ্রেসের। এটা আসলেই অনেক অনেক সময়। 7 ঘন্টা আসলে অন্যান্য আমাদের লাইনের অন্যান্য ট্রেনের লাগে না। যাই হোক, এখন যে দুইটা জায়গায় সময় নষ্ট হচ্ছে এটা আমি একটু বলি। সেটা হচ্ছে, একটা হচ্ছে যমুনা সেতু পূর্ব, এখানে হচ্ছে ইঞ্জিনটা চেঞ্জ করতে 1 ঘন্টা 15 মিনিট লেগেছে। এটা আসলে অনেক বড় একটা সময়। আরেকটা হচ্ছে যে ক্রসিংগুলো ছিল সেইখানে জামালপুর এক্সপ্রেসের অনেক সময় নষ্ট হয়েছে। সে অন্যান্য ট্রেনগুলোকে যাওয়ার জন্য জায়গা করে দিয়েছে, জামালপুর এক্সপ্রেসকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো এগুলো হয়তো বা ভবিষ্যতে ইমপ্রুভ করা হবে। 7 ঘন্টা হয়তো বা লাগবে না আশা করি, কারণ এত সময় লাগলে আসলে জামালপুর এক্সপ্রেসে আসাটা খুব কষ্টদায়ক হয়ে যাবে আমাদের যাত্রীদের জন্য। জানি তো। এই এই জিনিসগুলো অবশ্যই দেখা হবে আশা করি। আর জামালপুর এক্সপ্রেস ট্রেন হিসেবে খুবই ভালো। এই কোচগুলো খুবই সুন্দর। ভিতরে জানালা বন্ধ করে দিলে সাউন্ড একদমই ঢুকে না, খুব কম ঢুকে, এবং ঝাঁকিও লাগে না, ঝাঁকিও একদম কম। তো আশা করি জামালপুর এক্সপ্রেস সময়ের দিকটা যদি ইমপ্রুভ করতে পারে তাহলে জামালপুর এক্সপ্রেসের ভ্রমণ যাত্রীদের জন্য খুবই আরামদায়ক হবে। জামালপুর এক্সপ্রেস রবিবার ছাড়া বাকি 6 দিনই হচ্ছে জামালপুর ঢাকা রোডে চলাচল করবে। যাত্রী সাধারণ অবশ্যই জামালপুর এক্সপ্রেসে ভ্রমণ করবেন। আপনাদের ভ্রমণের শুভকামনায় আজকে বিদায় নিচ্ছি।